আমার 4 বছরের ইউটিউব জগতে আমি বোধহয় প্রথম এমন একটা ব্লগ শুরু করছি যেটার মধ্যে একেবারে র মেটেরিয়াল আছে। মানে কিছু কিছু জায়গায় আমি কাট করে দিয়েছি ঠিকই, হয়তো এরপরে তোমরা যদি সাহস দাও সেইটুকুও কাট করব না। তবে এটা একটু হেডফোন দিয়ে শুনো তোমরা, তাহলে প্রত্যেকটা কথা শুনতে পাবে। আমরা অনেক সময় যে ফ্রাস্ট্রেটেড থাকি সেটা ব্লগিংয়ে তো প্রকাশ করি না, খুব চনমনে হয়ে সবসময় ভিডিও করি, কিন্তু আমরা ভীষণ ফ্রাস্ট্রেটেড থাকি। এমন অনেক কথা বলি যেগুলো হয়তো প্রিয়জনদেরই বলা যায়। তো আজকে চেষ্টা করেছি সমস্ত ধরনের কথাবার্তা, মেজাজ সব কিছুই ইউটিউবের প্ল্যাটফর্মে নিয়ে আসতে, মানে আমার চ্যানেলের মধ্যে নিয়ে আসতে। আর তার সাথে সাথে বলে দিই, এমন অনেক কিছুই থাকে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনে যেগুলো টুকটাক দুষ্টুমি খুনসুটি, সেগুলোকে কাট করতেই হয়, সেগুলো কাট করেছি। আর প্রচুর সত্যি কথা আজকে বলেছি, সেগুলো সমস্ত কিছুই রেখেছি, কারণ রিয়েল লাইফে না সব কিছু এত সাজিয়ে গুছিয়ে পরিবেশন তো করি, কিন্তু রিয়েল লাইফ যেরকম হয় আজকের ব্লগটা সেরকমই থাকবে। প্রথম থেকে শেষ অবধি আশা করছি ভালো লাগবে তোমাদের, অন্তত খুব ন্যাচারাল লাগবে আজকের ব্লগ। 7:54 ফোন করেছো, আমি 8:04 ফোন করে ধরেছি। আমি তো ব্রাশ ট্রাশ করবো নাকি ওইটুকু টাইমে মানুষ গল্প হয়ে যাবে, কিছু বলার নেই আর তোমায় গো। কোথায় বেরোবে? বেরিয়ে যাবে। বেরো, একটু টাইম দিতে হবে, কোনো ম্যাজিক হচ্ছে না এখানে। ওটার মধ্যে একটু গরম জল দিলেই না তাড়াতাড়ি করে। কোনটা? ওই প্যাকেটটা কেন শক্ত হয়ে যাবে না? ধরো একটুখানি, ফেলে দাও। আমি ধরে কি করবো, জল গরম হয়ে গেছে। দারুণ দারুণ, মনে যেন কোনো হোটেলে হোটেলে এসছি। আসছে কেন? এখন আইডিয়াটা আমার, মনে কোনো হোটেলে আইডিয়া তোমার, আর বলছি আমি ভাই মুখটা তাতেই করো গো, আমার মিস্ত্রি চলে যাবে অন্য সাইডে। তাহলে ও চা করা তাড়াতাড়ি হবে, চায়ের টেস্টটা চলে যাবে, তারপর চা হবে। জানো আমি বেরোবো বলে গেলাম। কোথায় বলে গেলে তুমি? একদম মিথ্যা কথা বলবে না। কি করবে? দুধ ছিল তোমার, চা করে রাখবে, সেটা বলো। তুমি তো দুধ আনো না, তোমার বেরোবে, তুমি তোমার দুধ আনো উচিত ছিল। সেটা বলবেই না। দেখো না, ভালো তো, পরিষ্কার তো রান্না করে বুঝলাম মেয়েটা কিছু। এই যে বাটা এই দুধটা রেখে দেবো, ঠিক আছে? অবশ্যই। তুমি একটু বাটারটা লাগাও, রুটি সেঁকে দিয়েছি। এ নাও, ও বেরিয়ে যাবে। চিনি দিতে হবে না? হ্যাঁ, অল্প তো দিতেই হবে। এখানেই লাগবে।
এই তো না বাদাম খেয়ে নিয়েছি আমি। বাদাম কখন খেলে? ছেলেকে দাওনি? না, ছেলে খাইনি। তা কিছু ওই এডিটিংয়ের কাজ ছিল, চাটা খেয়ে ওগুলো কমপ্লিট করছিলাম, টিভি দেখছিলাম, একটু রেস্ট নিলাম। আয়ুষ্মানের আজকে বাংলা পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে বলে কথা, আর দুটো এক্সাম বাকি আছে, কম্পিউটার আর হিন্দি। তো আজকে ব্রেকফাস্টে দেখো বোধহয় বহু বছর বাদে আমি ম্যাগি খাচ্ছি। এটা শুধু আমার জন্য, ওরা তো বাটার টোস্ট খেয়েছে, মানে মা আশিস ওরা বাটার টোস্ট আর চা খেয়ে নিয়েছিল সকালে। আমি পাউরুটি না কেন জানি না, আমার পাউরুটিতে একটা অরুচি হয়েছে, আমার একদম পাউরুটির গন্ধটাই ভালো লাগছে না। তো একটাই ম্যাগি ছিল, অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে ম্যাগিটা, আমার ঘরে কেউ ম্যাগি খেতে চায় না। আয়ুষ্মান ছোটোবেলা খেতে, এখন ও খেতে চায় না। তো এটাকে ডিম পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে বানিয়েছি, এটা আমি খাবো এখন। আর আয়ুষ্মানের জন্য টিফিন রেডি করে রেখেছি, ডিম টোস্ট, হ্যাঁ। আর আমন্ডটা সকালে খেয়ে যায়নি, ও তো এখানে কি বলো তো, না কাঁচা লঙ্কা দিই মানে দেওয়া যায় না গোলমরিচ, তাই টমেটো সস দিয়ে এটা খাবে ও এসে। অল্প হালকা তেলে বানিয়ে দিয়েছি, এখন এই হচ্ছে সকালের খাবার। আর আমারটা কি ভাল লাগছে না দেখতে, ঝাল ঝাল করে করলাম। আগে ম্যাগি খেতে কি ভালোবাসতাম ছোটবেলা, আমি কখনো কখনো রাতে শুধু ম্যাগি খেয়েই শুয়ে পড়তাম ডিনারে। যদি দেখতাম পছন্দসই কিছু হয়নি রাতে রান্না, মাকে বলতাম একটা 10 টাকার ম্যাগি নিয়ে আসি, তখন বড় ম্যাগিগুলো 10 টাকা দাম ছিল। বলতাম যে একটা 10 টাকার ম্যাগি নিয়ে আসি, ওই খেয়ে শুয়ে পড়বো। নিজেই বানিয়ে নিতাম জল দিয়ে ফুটিয়ে, আস্তে আস্তে এনজয় করে করে খেতাম। তারপর তো মাঝখানে সেই ম্যাগি অনেক বছর, অনেক মাস বন্ধ ছিল, 7-8 মাস মতন, তখন ইপ্পি উঠেছিল, তবুও ম্যাগির টেস্ট কোনো কিছু সাবস্টিটিউট ছিল না ম্যাগির। তারপরে ম্যাগি খাওয়ার ক্রেজ চলে গেল, অনেকেরই বোধহয় এটা হয়েছিল, আমারও সেম। চলো আমি এটাই এখন ব্রেকফাস্টে খাই। ভালো লাগে মাঝে মধ্যে, খাই না আমরা ম্যাগি, তোমরা দেখবেই না যে আমি ছেলেকে ম্যাগি বানিয়ে দিচ্ছি বা কিছু। আর এটা ঘরেই পাস্তা বানাই, না হলে চাউমিন বানাই, চাউমিনও খুবই রেয়ার বানাই। এবার থেকে ভেবেছি আটা নুডলসটা নিয়ে আসবো। ওই ময়দার ভয় আমি চাউমিন ম্যাগি এগুলো খাই না, কারণ খেলে না হজম হতে চায় না, আমার ময়দাটা একদমই হজম হতে চায় না। ঠিক আছে চলো, মাঝে মধ্যে চলো কাজকর্ম করে নিই, বুঝে করবো। আমার তো কোনো ভুল নেই। 6 কি লিখেছিস? 6 শুধু 6 বলেছিলাম না? 6 এখন কটা বাজে দেখো, বিকেল 5টা বাজতে 10। আয়ুষ্মান এখন একটু শুয়েছে, হ্যাঁ আমি শুবো ভাবছিলাম কিন্তু শুলাম না, একটু বিশেষ কারণেই আর কি শুইনি, মন মেজাজটা খুব একটা ভালো লাগছিল না, এই আশিসের সঙ্গে কিটিমিটি লেগে যায়। টাইলস টাইলস দেওয়ালে লাগানো হয়ে গেছে, কী কী হয়েছে তোমাদের দেখাই একটু। মানে যাতে না আমার
আগে ফিতে কবে কাটা দেখতে ফিতে কাটা হবে এপ্রিলে, হ্যাঁ 14th এপ্রিল, পয়লা বৈশাখে ফিতে কাটা হবে। কেন, কোথায় যাবে? দিদিয়াদা এখান ছেড়ে এখন যাবে না। বাথরুমে কিন্তু হোয়াইট সিমেন্ট মারিনি। বসানো হয়েছে, টাইলস বসানো হয়েছে। এই দিকটা দেখো, এখানে দুটো তাক করা হয়েছে। আমার বাথরুমেও করা হয়েছে, আমার যে বাথরুম সেখানেও করা হয়েছে। আর আমাদের বাইরের যে অংশটা চাতাল যেটা করা হয়েছে সেটা দেখো, টাইলস বসিয়ে দিয়ে পুরো বাঁধিয়ে দেওয়া হয়েছে, দেখছো? কাজ করার জন্য, মানে সব কাজকর্ম করবার জন্য এই জায়গাটা খুব বেস্ট। কবে যে আবর্জনাগুলো সব ক্লিন হয়ে যাবে, আমি কিন্তু সেটাই ভাবছি, কবে ক্লিন হবে, কবে সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। পাপা, এই যে জল, বসে জলটা খাও। নেবো বলেছিলাম, তুমি ওকেই দিয়ে দিয়েছো। কালো আর গোলাপিতে একটা সাউথ ইন্ডিয়ান সিল্ক শাড়ি বাবা কিনে দিয়েছিল না, গাইয়া গাইয়া, ওটা আমাকে পরলে বেশি ভালো। দোল অব্দি এরকম হবে, দোল অব্দি এরকম হবে, তারপর হাওয়া মামা সব বন্ধ হয়ে যাবে। তখন মনে হবে গাছের পাতাগুলো একটু নড়ে না কেন। এই বলছি একটু পাম্পে সুইচটা দিয়ে দাও না গো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। নিচে আমাদের, হ্যাঁ মা, ও ওটা একটাই। নিচে আমাদের এসি সার্ভিস হচ্ছে, মানে আমাদের কোম্পানির যতগুলো এসি আছে এক এক করে সব সার্ভিস করিয়ে রাখছে, কারণ এরপরে গরম শুরু হবে। হ্যাঁ, একটার পর একটা যখন অর্ডার আসবে না তখন নাজেহাল হয়ে যেতে হবে। না সার্ভিস করিয়ে রাখলে কোন মেশিন চলছে কোন মেশিন চলছে না না জানা থাকলে তো সেগুলো মানুষকে দেওয়া পসিবল হয় না। তো সেগুলো সব সার্ভিসিং এখন চলছে, ওই জন্য জল খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। ওই স্ট্যান্ড করে, দেওয়ালে স্ট্যান্ড করে সব এসিগুলোকে সার্ভিস করা হয়। ভালো এসিকেও সার্ভিস করা হয়, খারাপ কোনোটাই না। কারণ গত বছর থেকে না মনে হয় অ্যাকচুয়ালি গরম বেশি হয়েছে, জানো তো। গত বছর থেকে প্রচুর ডিমান্ড ছিল এসির। তো এবছর শুনছি নাকি আরো সাংঘাতিক পরিমাণে গরম পড়বে। তো ওই জন্য আমি তো ঠাকুরের কাছে বলছি যেন গরম না পড়ে,
যাই হোক বাবা, গরমটা না কিরকম বলো তো, সহ্য করা যাবে না কেন? গরম তো আজীবনে পড়ছে। আমরা ছোটবেলা কি গরম, আমরা স্কুলে পড়াশোনা করেছি তখন বলো তো কোনো স্কুলে আমাদের কি আর এসি ছিল না? এই যে রাস্তায় যে মিষ্টির দোকান বলে, এখন মিষ্টির দোকান দেখলেই এসি, তারপর ওষুধের দোকানে সবেতে এসি। আগে কটা দোকান বাজারে এসি ছিল, এখন সবেতে এই ধরনের দোকানগুলোতে এসি লাগাতেই হচ্ছে, নাহলে খাবার নষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে এখন এত হাই ডিমান্ড। আর এখন মানুষ যত পরিমাণে এসি ব্যবহার করবে আমার মনে হয় তার জন্য আরো বেশি পরিমাণে গরম পড়বে। আমার ছেলেকে বলেছি যে এবার থেকে একটু এসির অভ্যেসটা প্রথম থেকে কম করবি। আমার পর বলছে দেখবো বড় বড় কথা গরম পড়ুক, তখন দেখবো তোমার বড় বড় কথা কোথায় যায়। আজ প্রথম থেকে একটু চেষ্টা অন্তত করবো যে সকালের দিকে এসিটা না চালালাম, বিকেলের সন্ধ্যের মানে রাত্রিরে শোয়ার সময় এসি চালালাম, দেখা যাক। ওপরে তো ধরো দুপুরে গরমে শুলাম না, নিচে দোতলা, আমি দোতলাতেই আমার টেকা যেত না গরমকালে, 3 তলাতে তো যাবে বলে মনে হয় না। তবে আমরা যে ফল সিলিং করেছি না, ওটার ভেতরে শোলা দেওয়া হয়েছে, শোলা দিয়ে ফল সিলিং হয়েছে। তো এটাতে নাকি গরমের তাপ অনেক কমে। আমি শুধু না, এটা আমি ইন্টারনেটেও দেখলাম অনেকে করেছে, তাদের রিভিউ থেকেও দেখলাম যে গরমটা কম হয়। 3 তলার যে গরমটা পড়ে, গরম তো হবেই, দোতলাতেই টিকতে পারি না, ওপরে শেড আছে তাই টেকা যায় না যে হারে গরম পড়ছে। কিন্তু তবুও এই যে আমাকে অনেকে বলছে তোমাদের 3 তলায় ঘর করছো, 3 তলায় দেখো 3 তলায় ঘর আগাগোড়াই ছিল, ভুতুরে হয়ে পড়েছিল, সেগুলোকে আমরা ঠিকঠাক করেছি। আমরা দোতলাতেই থাকবো, 3 তলাটায় ধরো একটা ডাইনিং কাম কিচেন আমি করে রাখলাম। আয়ুষ্মানও তো বড় হচ্ছে না, ওরও নিজস্ব স্পেসের দরকার হবে, ও বিয়ে থা করবে, তো সেই জন্য আর কি। এছাড়াও ঘর আছে, অনেক ঘর আছে, সেটা কথা নয়। ভবিষ্যতে ও যদি করতে চায় সেটাও করে নিতে পারে, বা ভবিষ্যতের কথা ঠিক জানি না। মোট কথা ও বড় হচ্ছে, ওর পড়াশোনা থেকে শুরু করে, বা আমি আমার হাজবেন্ড ছাদে থাকলো, মানে ছাদের ঘরে চলে গেলাম, ও ইন ফিউচার দোতলাটায় থাকলো, এরকম অনেক কিছুই আর কি আমরা চিন্তা ভাবনা করি, হদ্দর করি। এছাড়া ঘর তো রয়েছে আদার্স, সেই এখন ব্যাপার। আর কি জানো তো, আমরা না মাঝে মধ্যে কোনো জিনিসে না ঝাঁপ দিতে ভয় পাই, মানে কোনো জিনিসে এটা করব ওইটা করব, ভবিষ্যতের মানে হেরে যাওয়ার আগেই ভাবি হেরে যাব, যার ফলে কি কোনো কিছুতে আমরা করতে ভয় পাই। অনেকেই আছে বাড়ি ঘরে হাত দিতে ভয় পায়। আর আমার শাশুড়ি না একদম 0 থেকে শুরু করে এত বড় বাড়ি করেছিল, তার একটু টাকা হতো সে ওই পুরো টাকাটা দিয়েই বাড়ি করে নিত। সে কিন্তু চিন্তা করতো না যে এই আমার যদি প্রয়োজন হয়, এখন আমি বাড়ি করে নিচ্ছি, টাকা কিছুই নেই, কারণ আমার শ্বশুরের তো কোনো সরকারি চাকরি বা কিছু ছিল না। তো আমি ওই জন্য মনে করি যে একটা সময় না আমি নিজে, আমার এই বিয়ের পরের কথা বলছি, নিশ্চিন্ত গণ্ডিগুলোর থেকে বেরিয়েছি, মানে ঠেলায় পড়েই বেরোতে হয়েছে, সেটা না, ঠেলায় পড়েই আমাকে বেরোতে হয়েছে। নিশ্চিন্ত গণ্ডি ছেড়ে বেরোবো এই চিন্তা করে যদি থেকে যেতাম না, সবকিছু সহ্য করে সব মানিয়ে, তাহলে হয়তো আজকে এই পজিশনে যেটা এসছি সেটাতে আসতে পারতাম না। যদি ভাবতাম এইটা একটা কিছু করব, যদি আমি অসফল হই তাহলে তো সবাই হাসবে, বা আমার তো তাহলে আরো অবস্থা খারাপ হয়ে যাবে, কি করব, তার থেকে যখন নিজেরা বাইরে পা রাখলাম, হ্যাঁ প্রচুর বাধা বিপত্তি এসছে, প্রবলেম হয়েছে, কষ্ট হয়েছে, কিন্তু ঈশ্বরের আশীর্বাদে ঠিকঠাক জায়গায় মানে ভালো ছিলাম বলে হয়ে গেছে। ওই জন্য মানে কখনো না নতুন কিছু করতে আগে চিন্তা করতে নেই, আগে করে নিতে কি হবে, খুব বেশি জোর হারবো, আবার চেষ্টা করব, আবার হবে। এই ধরনের মোটিভেশনাল যেগুলো পড়ি না খুব কাজে আসে, জানো তো, খুব কাজে। কারণ ডিমোটিভেট করবার মতন মানুষের অভাব নেই, তোমাকে পিছনে টানবে, এইটা করলে এটা হবে, এটা কেন করলে, এটা কেন এই খরচা করলে, এই কেন করলে। হ্যাঁ, তোমার আশেপাশে প্রচুর থাকবে এরকম ডিমোটিভেট করবার মতন মানুষ। কিন্তু তুমি যখন কিছুতে একটা নেমে পড়বে, তখন যখন সফল হবে, তখন কি বলবে বলো তো, আমি তো জানতাম হবে তোমাদের ভালো। এই হচ্ছে ব্যাপার।